দেখো বন্ধুরা, গতকাল এই চিমনির মোটরটা কয়েল রিওয়াইন্ডিং করা হয়েছে, তো এটাকে এখন ফিটিং করে কাস্টমারটা দোকানে এসে একবার ঘুরে গেছে, আর দেরি না করে মোটরটা ফিটিং করে রাখলাম। দেখো বন্ধুরা, মালিক এই ওয়েল্ডিং মেশিনে চারো সাইডের কাভার গুলো খুলতে বলল। তারপর মালিক এক একটা জিনিস টেস্টিং করার পরে এই ডায়োডটা খারাপ বেরো, মানে কত রকমের যে ডায়োড দেখবো বাপরে। আর এই তিনটে টার্মিনাল লাগবে। ভেতরের কম্পোনেন্ট মালিক কিন্তু একদম কমপ্লিট করে রাখছে, শুধু তিন সাইডের কাভার লাগালে কিন্তু একদম রেডি। তো সন্ধ্যাবেলা একটা সাবমার্সিবল পাম্প আছে, কয়েল রিওয়াইন্ডিং করতে হবে। তো এটা কিন্তু উইলো কোম্পানি 2 HP মোটর। মোটরের স্যাম্পল বের করে ট্রান্সফারেন্স গুনে কয়েল এদিকে প্রভু বানানো শুরু করে দিল। আর আমি তো এদিকে পেছন থেকে তারগুলোকে ছাড়ছি। মোটরটা খুবই আর্জেন্ট, কাল বিকেল বেলা এটাকে নিতে আসবে।